হ্যালো গাইস, এটা আমার নিউ ভিডিও, এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। আজকের কন্টেন্ট একটু ফানি হবে। তো গাইস, আমরা তো অনেক লাইকি টিকটক দেখি, স্ন্যাক ভিডিও দেখে দেখে গেছি। এদের নাম যদি আরেক নাম যদি একটা গালি হয় গাইস, আপনারা স্ক্রিনে ঠিক দেখছেন গাইস, এটা সত্যি প্লে স্টোরে যদি সার্চ দেন তাহলে এই সিনটা আপনাকে দেখতে হবে। তো কেমন লাগলো আজকে লাইকি টিকটকের এই নতুন তথ্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পাইতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার।